বন্ধুরা, আপনি কি জানেন একটি ট্রেন তৈরি করতে কত টাকা খরচ হয়? যদি না জেনে থাকেন তো জানিয়ে দিই যে একটি এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনকে তৈরি করতে প্রায় 20 কোটি টাকা খরচ হয় এবং ট্রেনের একটি বগিকে তৈরি করতে প্রায় 2 কোটি টাকা খরচ হয়। যদি একটি এক্সপ্রেস ট্রেনের কথা বলি তাহলে একটি এক্সপ্রেস ট্রেনে সর্বাধিক 24টি বগি থাকে, তাহলে 24টি বগিতে 48 কোটি টাকা এবং 20 কোটি টাকা একটি ইঞ্জিনের খরচ, অর্থাৎ একটি 24 বগির এক্সপ্রেস ট্রেনের মূল্য প্রায় 68 কোটি টাকা।